আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগাইজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো আমাদের দেশি ব্র্যান্ড রানার টার্বো 125 বাইক। তো এই বাইকের অনেকগুলো সমস্যা, সেগুলো সমাধান করবো ইনশাল্লাহ। তার আগে বড় ভাইয়ের সাথে আমরা কথা বলি, আসলে সমস্যাগুলো কী কী আপনারাও শুনেন। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? জি ভাই আছেন। ভাই আমি ঢাকাতে জব করি গার্মেন্টসে, ওখান থেকে আপনার এই ভিডিওগুলো দেখে আমি খুব আশা করে এখানে আসছি যে আমার গাড়িটার সমস্যার সমাধান হবে। আমার গাড়ি অনেক সমস্যা, ধরেন মানে রাস্তায় চলতে গেলে স্পিড তো পাই না, মাঝে মাঝে টেনে ধরে। এইগুলো সমস্যা আপনার কাছে আসছি, আচ্ছা, যাতে আমার কাজটা ভালোভাবে হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি এই ব্যাগটা রাইড করলাম, বড় ভাইও রাইড করছে। 30-এর উপর আমি কোনোভাবে টপ স্পিড উঠাইতে পারিনি, এটা এক নম্বর সমস্যা। দ্বিতীয় নম্বর বিষয় হলো ইঞ্জিনের সাউন্ড একদম বাজে, ইঞ্জিন আগুনের মতো গরম হয়ে গেছে। তো ইঞ্জিনের সাউন্ডে আপনারা শুনুন। মানে হোন্ডা C50 বাইকও এর থেকে ভালো আছে। তো চলুন আমরা সরাসরি কাজে চলে যাই। ভাই আসেন। এই বাইকটার আমাদের কানেক্টিং রড, ইঞ্জিন বিয়ারিং শুধু দুইটা, গিয়ার বক্সের বিয়ারিংগুলো ভালো আছে। মানে এই বাইকটা একটা সময় শেষ করছিল, আপনার পেস্টন থেকে শুরু করে ক্যামেরা করে আমি আপনাদেরকে সবগুলোই দেখাবো। মানে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই বিয়ারিংটা আমরা হিরো বাইকের সাথে মিলে গেছে। তো এটা আমরা লাগাই দিচ্ছি। তো দেখেন, এই বিয়ারিংয়ের এই যে কলার যেটা আছে আপনার মেড ইন ইন্ডিয়া লেখা আছে, এই যে দেখেন ইন্ডিয়ান, মানে এটা আপনার হিরো হাঙ্কেরটা মিলল। আর কানেক্টিং রডও হলো হিরো হাঙ্কের। আর এইদিকের যে বেয়ারিংটা আছে ক্র্যাঙ্ক শেপের, আমাদের যে আরেকটা বেয়ারিং আছে, এই যে এই বেয়ারিংটা, তো এই বেয়ারিংটা মানে অন্য কোনো ব্র্যান্ডের সাথে মিলে না, জাস্ট বেয়ারিংয়ের দোকান থেকে এই বেয়ারিংগুলো আপনারা মিলেই নেবেন। আর এখানকার যে এই যে বেয়ারিংয়ের যে কলারগুলো আছে এগুলো গ্রে কালার থাকবে। আপনার হাঙ্কেরও গ্রে কালার থাকে, গ্ল্যামারও থাকে, হন্ডা সিভিটি গিয়ার, এক্সট্রিম সবগুলো বাইকের একই রকম থাকে। তো আমরা কানেক্টিং রডটা পরিবর্তন করে দিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা ইনপুট শ্যাফট এবং আউটপুট শ্যাফটটা এখন ইনস্টল করে দিব। তো ফর গিয়ার শেপগুলো আমরা সেট করে দিচ্ছি। এটার গিয়ার বক্সের সিস্টেম হিরো হাঙ্কের মতো সেম। আমরা মেইন পার্টটা বসাই দেবো। গিয়ার বক্সের এই দিকের যে বেয়ারিং দুইটা, এই দুইটা হলো আমাদের পুরাতন। তো ভিউয়ার্স, অনেক রাইত হয়ে গেছে, আমি মেইন পার্টটা সাজায় কাজটা অফ করে দিব। ইনশাআল্লাহ দেখা হবে আবার আগামীকালকে। এই যে দেখেন, প্লেট প্রেশারগুলো খেয়ে গেছে, সেন্টার ক্লাস প্লেট প্রেশার সবগুলো খেয়ে গেছে। আমরা ক্লাস অ্যাসেম্বলিটা পরিবর্তন করব। আর একটা বিষয়, আপনার বাইক কোকো যে সাউন্ড আসে গিয়ার দিলে বা আগাই গেলে, তো এই সাউন্ডটা এই বাইকের নাই। এই জন্য আমরা বেবি বেনিয়ামটা পরিবর্তন করলাম না। আপনার মোবিল ওয়েল পাম্পটাও ভালো আছে। তো ভিডিওর মধ্যে আপনার এই কিক শ্যাফট আর এই তারাটা আর ওয়েল পাম্পটা লাগানো আসে নাই, তো এগুলো আমরা লাগাই দিয়েছি। তখন আমরা গিয়ার চেঞ্জারটা লাগাই দেবো। তো গিয়ার চেঞ্জারের ভিতরে একটা ফ্লাড ওয়াশার আছে। বেবি ব্যাম লাগাবো। বেবি ব্যামটা আমরা ঘুরাই দেবো, তাহলে সাউন্ডটা ভালো হবে। এই যে কালো কালো যে অংশগুলো এটা নিচের দিকে থাকে, এটা এখন আমরা উপরের দিকে নিয়ে এসে দেখি, তাহলে এখন সাউন্ডটা ভালো হবে।
ক্লাস হাউজিংয়ের বুস্টে আমরা বসাই দিলাম। এখন ক্লাস হাউজিং, এখন আমরা মোবিল অয়েল পাম্পটা সেট করব। এটা ভালোভাবে দেখবেন যেন লকটা ভেতরে ভালোভাবে বসে, না হলে পেনিয়াম ঘুরবে বাট আপনার ইঞ্জিন অয়েল উপরে উঠবে না। এর উপরে লক আছে, লকটা এখন আমরা বসাই দিব। ওকে, তো আমরা নতুন ক্লাস অ্যাসেম্বলি লাগাবো, তো অবশ্যই এই ক্লাস অ্যাসেম্বলিটা যেহেতু ইঞ্জিন অয়েল দিয়ে ভেজা আছে, তো এটা আপনার ইঞ্জিন অয়েল দিয়ে ভেজা বা খুলে কোনো কিছু করা লাগবে না। তারপরও আমরা সন্দেহমূলকভাবে এটা খুলে একটু চেক করে দিয়ে দিব যে আসলে প্রেশার প্লেটগুলোর মধ্যে কোনো স্পট আছে কিনা, না হলে আপনার ক্লাস যখন করবেন পেছন থেকে খটখট খটখট সাউন্ড আসবে। আমরা ক্লাস অ্যাসেম্বলিটা ইনস্টল করে দেবো। তো এই নাট তিনটে আমরা পরিবর্তন করে দিলাম, কারণ এগুলা বাইরে এটার অস্তিত্ব শেষ করে দিছে। আমরা গ্যাসকেটটা লাগাই দিছি, আর এই বাইকগুলোর মতো হাঙ্কের মতো মেইন প্যাডে গ্যাসকেট থাকে না। তো এই ইঞ্জিনের ভিতরে যে পরিমাণ ময়লা ছিল আমাদেরকে অনেক সময় লাগছে এটা পরিষ্কার করতে, তো আমরা পরিষ্কার করে দিয়েছি। কারণ ফুল ইঞ্জিন করার পরে যদি ইঞ্জিনের ভিতরে কোনো ময়লা থাকে আর এই ময়লাগুলো যদি কানেকটিং পিস্টনে যায় তাহলে আপনার তাড়াতাড়ি সিজ করবে বা ওখানে স্ক্র্যাচ হয়ে যাবে, দাগ হয়ে যাবে, পারফরমেন্স নষ্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমরা এখন রিং পিস্টন লাগাবো। তো এই বাইকটা পুরো সিজ করেছিল, এই যে দেখেন এখান থেকে এই পর্যন্ত পুরো অবস্থা খারাপ ছিল। তো আমরা পিস্টনটা তো পরিবর্তন করে দিলাম, তার সঙ্গে সঙ্গে পিস্টনটা আমরা স্লিপ করে দিলাম, মানে স্টেডি সাইজ করে দিলাম। তো এখন আমরা সিলিন্ডারটা বসাই দেব। আমরা সেন্টার পিন এবং গ্যাসকিট বসাই দিয়েছি। আমরা এখন টাইমেনশন লাগাবো। গাটার দুইটা মোটামুটি ভালো আছে, গাটার দুইটা আমরা অরিজিনাল যেটা ছিল গাড়ির সঙ্গে সেটাই দিয়ে দিলাম। টাইমেনশনের ক্লামটা দিয়ে দিলাম। বাইকের হেডের সিট গার্ডের অবস্থা একদম বাজে ছিল, আমরা ভাল্ব দুটো নতুন লাগাই দিয়েছি, হেডের সিট গার্ডের কাজও করে দিয়েছি। আমরা ক্যামেরা রকারগুলো নতুন লাগাচ্ছি। তো পুরাতন রকার আমার অবস্থা দেখেন, মানে সিজ করে সম্পূর্ণ বল সহ সিজ করে গেছে। এই যে দেখেন ভেতরে আপনার বলগুলো ভেঙে গেছে। তার সঙ্গে সঙ্গে আপনার রকার পিন দুইটা যে আছে, এই রকার পিন দুইটাও সিজ করছিল। আর এই যে ক্যামেরা অবস্থা দেখেন একদম সম্পূর্ণরূপে সিজ করছে। এটা হলো ফুল ইঞ্জিনটায় সিজ করছে, ইঞ্জিন অয়েল সঠিকভাবে
না পাওয়ার কারণে। আর এই হাং সিস্টেম যে বাইকগুলো আছে আপনার চায়না হোক ইন্ডিয়ান হোক, এই যে এখানকার এই পিকেআর হোল্ডার কমপ্লিটের এই 10 নম্বর প্যাচগুলো নষ্ট হয়ে যায়, তো অবশ্যই আপনারা সকেট করে নেবেন। একবার সকেট করে নিয়ে গেলে যেহেতু আপনার লোহার হয়ে যায়, তখন আর এগুলো সমস্যা হয় না বা সহজে কেটে যায় না। নতুন ক্যাম্পশ্যাফটটা ইনস্টল করব। ওকে, আমাদের রকার পিনগুলো পরিবর্তন করতে হলো, মানে একদম বাজে অবস্থা। তো আমরা এখানকার 8 নম্বর 2টা নাট আছে, এটা পরে লাগাই দিব। আগে আমরা পিকেআর হোল্ডারটা লাগাই, হেডের নাটগুলো টাইট দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমরা অ্যাডজাস্টারটা পুরাতনে লাগাই দিলাম, এটাই ভালো আছে। এই যে এখানকার টি মার্কটা আর এই যে এই বিন্দু মার্কটা, এই মার্কটা অ্যাকুরেট থাকবে এবং এই যে দুই বর্ডার দুই সাইড থাকবে, এই বিন্দু মার্কটা ওপর দিকে থাকবে। এটা হলো আমাদের টিডিসি বা টাইমেনশনের মার্ক। তো এখন আমরা ট্যাপেট অ্যাডজাস্ট করে কার্বোরেটরটা ক্লিন করে বাইকটা স্টার্ট দিয়ে আপনাদেরকে সাউন্ড শোনাচ্ছি যে সাউন্ডটা কেমন হলো। তো আশা করি আলহামদুলিল্লাহ ভালো সাউন্ড হবে। ভিউয়ার্স, আমাদের বাইকটা ওকে, বাইকটা স্টার্টে আছে, ইঞ্জিনের সাউন্ড শুনুন। তো বাইকটা কিছুক্ষণ চলার পর আমরা ট্যাপেটটা অ্যাডজাস্ট করে দেবো। এই জন্য আমরা সিট আর সাইড কভারটা লাগাই না। বাইক এমনি টেস্ট ড্রাইভ দেওয়া আছে, আপনার গিয়ার শিফটিং থেকে শুরু করে টপ স্পিড সব কিছুই ঠিক আছে। তো ভিউয়ার্স, আগে সাউন্ড কেমন ছিল, পরে কেমন হলো, অবশ্যই কমেন্টস করে জানাই দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানাই দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।